হেল্পলাইনে আজকে আমরা দেখব xiaomi ব্র্যান্ডের ইয়ারফোন, যেটা এমআই বেসিক মডেল। এটি সাধারণত ইনটেক অবস্থায় থাকে, এই জন্য আমি ভিডিওটা দেখাবো। যে আপনারা ইনটেক থাকলে তো বিষয়টা বুঝবেন না কেমন দেখতে বা এটা কীরকম ব্যবহার করে ফল পাবেন। তো আমি এই যে এইভাবেই খুলবেন, সাইডে খোলার অপশন আছে। এটির প্রাইস হচ্ছে 450 টাকা বর্তমান রেট। আপনি যখন কিনবেন হয়তো তখন কম বেশি হতে পারে। এর ভিতরে এগুলো আছে, একটা ম্যানুয়াল, দুইটা কানে নেওয়ার যে রাবার, চারটা সরি, এটা হচ্ছে একটা এক্সট্রা দিয়েছে। এই যে রাবারগুলো, এটারই সঙ্গে চারটা আপনি এক্সট্রা পাবেন। এটা একটা ভালো দিক, আমার মনে হয় অনেকেই উপকৃত হবেন এটার কারণে। এটা রেখে দিলাম। এই হচ্ছে xiaomi এমআই বেসিক ইয়ারফোন, দেখতে খুবই ভালো, কালো কালারের। দেখুন, একটু বাজিয়েও শোনানোর ব্যবস্থা করতেছি আমি। বেশিক্ষণ বাজাতে পারবো না কপিরাইটের জন্য। এখানে যে বাটনটা আছে, এই একটাই বাটন, দেখি কেমন শুনতে। লেফট রাইট আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। ফুল ভলিউমে কিরকম হয় সেটা হয়তো আমার মাইক্রোফোনে একটু শুনতে পারবেন আপনারা। তো আমার কাছে বেশ ভালোই লাগছে, আপনারা কিনতে পারেন আমার মনে হয়। কম কম দামের ভিতরে এটি বেশ ভালো। সাউন্ডটা হয়তো আপনারা অনুভব করতে পারতেছেন, আমি কপিরাইটের জন্য পুরোটা শোনাতে পারছি না। এটা আমার নর্মাল একটা ফোনের ফুল সাউন্ড। আমার মনে হয় আপনার ফোনটা যদি ভালো হয় তাহলে আরও ভালো সাউন্ড আসবে। তো কম দামের ভিতরে এই ইয়ারফোনটা আপনারা কিনতে পারেন। আমার কাছে ভালো লেগেছে, আমার মনে হয় আপনারও ব্যবহার করে আর কি ভালো লাগবে, ভালো শুনতে এবং দেখতেও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।